বন্ধুরা ভিডিওটি দেখুন। প্রাণীরা কখনোই তার কৃতজ্ঞতা ভোলে না। তো দেখুন, একটি ছেলে গাড়ি নিয়ে যাচ্ছিল এবং একটি ঘোড়া তার মালিকের পাশে দাঁড়িয়েছিল। তো ঘোড়াটি সেই গাড়িটিকে দেখে ছুটে গাড়ির সামনে গেল এবং গাড়ির সামনে গিয়ে গাড়িটাকে দাঁড় করালো। তো হয়তো ঘোড়াটা কিছু বলতে চাইছিল গাড়ির মালিককে। ঘোড়াটিকে দেখে চিনতে পারলো। ঘোড়াটিকে তার মালিক অনেক লোক বসিয়ে নিয়ে যাচ্ছিল, ঘোড়াটির পায়ে চোট ছিল। তখন সে তার ঘোড়ার মালিককে বলল যে একে নিয়ে যে এত লোককে নিয়ে যাচ্ছ, এর তো চোট আছে। তখন সে বলল, লোক নিয়ে না যাই তো খাবো কি। তো সঙ্গে সঙ্গে সেই ছেলেটির মন এত বড়, সে তার 4 চাকা দিয়ে দিল সমস্ত লোককে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য এবং ঘোড়াটিকে পেমেন্ট করার জন্য টাকা দিল। সেই জন্য সেই ঘোড়া তার কৃতজ্ঞতা এখনো ভোলেনি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।